ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো আজকে মাশাআল্লাহ দেখা যায় যে মাশাআল্লাহ অনেক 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 দেখা যায়। এটা কি ভাই একটু দর্শকদেরকে বলেন। এগুলো লুটিনো রিংনেটের বেবি। রুটিনো রিংনেকের বেবি ভাই না? জি। এর কি রকম বয়স কেমনে কি হইছে ভাই একটু ধারণা দেন। 20 দিন আছে, 28 দিন আছে। মাশাআল্লাহ দারুন দারুন দারুন, চমৎকার চমৎকার পাখি আমাদের সোহেল ভাই কিন্তু নিয়ে আসছে আজকে। 4টা বেবি আছে ভাই। এগুলার কি আব্বা আম্মা আছে নাকি আপনার কাছে? এই যে প্যারেন্টস আছে। আচ্ছা, প্যারেন্টস হচ্ছে এই যে আমরা একটু পরে দর্শকদেরকে দেখাবো। আপনারা দেখেন এটা হচ্ছে প্যারেন্টস আর এটা হচ্ছে তাদের বেবি। মানে সন্দেহ নাই যে কোত্থেকে পাইছে আর কি। যে কোত্থেকে আইছে সন্দেহ নাই। যা কত করে যাচ্ছেন ভাই, কিভাবে কি? 15,000 টাকা পিস। 15,000 টাকা পার পিস ভাই। পার পিস। এই বয়স তো মোটামুটি কত মাসখানেক হইছে? না না, 1 মাস হয় নাই। 1 মাস এখনো হয় নাই। 1 মাসের কম। 1 মাসের কম। মাশাআল্লাহ কম দাম হবে ভাই কিছু? ভাই একটু কম দাম রাখতে পারবেন দর্শকদের জন্য? না না, কম রাখা যাবে না। কম রাখা যাবে না। আচ্ছা, এটা ভাই এটা সানচি কোনুর। সানচিকের বেবি না? আচ্ছা, সুন্দর সানচিকের বেবি। আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন ভাই? এগুলো 27,000 টাকা পিস। 27,000 টাকা পিস? জি জি। আচ্ছা বাহ, খুব সুন্দর পাখি। সানচিক এমনি একটু এক্সপেন্সিভ পাখি। এটার বয়স কত দিন হয়েছে ভাই? এটা আপনার 1 মাস আর এটা হলো আপনার 28 দিন। আচ্ছা, ওইটা হচ্ছে 1 মাস, এটা হচ্ছে 28 দিন। আচ্ছা দারুণ। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের ভাইয়ের হ্যান্ড ফিডিং বেবি। এখন আরো কিছু পাখি আমরা দেখবো ভাইয়ের কাছে। এখানে ককাটেল পাখি দেখা যাচ্ছে ভাই। এগুলা কিভাবে কি প্রাইস আছেন ভাই? লুটিনোটা ফিমেল, অ্যালবিনোটাও ফিমেল। লুটিনোটা 4,000, অ্যালবিনোটা 6,000। 4,000 আর 6,000 ফিমেল। আচ্ছা, এখানে একটা দেখা যাচ্ছে সুগার গ্লাইডার। হ্যাঁ, ফুল টেম। ফুল টেম ব্রিডিং মেল। ব্রিডিং মেল। ঘুমাইতেছে নাকি ভাই? হ্যাঁ, ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে। আচ্ছা, এরা তো মূলত রাত্রেবেলা অ্যাক্টিভিটি বেশি থাকে তাদের। আচ্ছা, এগুলো ভাই অফলাইনটা ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার ভাই? হ্যাঁ। কোনটা কত যাচ্ছেন ভাই? প্রাইস কত যাচ্ছেন? 7,000 টাকা। 7,000 প্রাইস। আর এখানে কিছু বাজারিগর দেখা যাচ্ছে এগুলো। হ্যাঁ, এগুলো ভাই 1500 টাকা পিস। 1500 টাকা পিস? জি। আচ্ছা আচ্ছা, 1500 টাকা পিস যাচ্ছেন। চমৎকার। এগুলো ভাই সানচি কোনুর। এটা ভাই ওগুলো 3,000 টাকা পিস। 3,000 টাকা পিস। আচ্ছা, আর যেটা দেখা দিতেছিলাম দর্শকদেরকে দেখেন, এটা হচ্ছে মেলটা কথা বলে। এটা হচ্ছে এই যে ব্রিডিং পেয়ার, এই যে বাচ্চা 5টা। 5টা ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা, মেলটা কথা বলে ভাই? মেলটা কথা বলে। মেলটা কথা বলে। মাশাআল্লাহ, চমৎকার পাখি। কত যাচ্ছেন ভাই? ওটা 60,000 টাকা। 60,000 টাকা যাচ্ছেন। আচ্ছা, এরকম কনফার্মেশন পাওয়া তো খুবই মুশকিল। আপনারা বন্ধুরা দেখতেছেন, তারপরে ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ দিলে খুব সুন্দর পাখি। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। 0191 জি 4291 297। লোকেশন মুগদা, কমলাপুর। ধন্যবাদ ভাই। ধন্যবাদ। বন্ধুরা, এখন যে রিং নেকটা দেখতেছেন, ইয়েলো রিং নেক, এই রিং নেক সম্পর্কে আমরা জানবো। এটা কিন্তু ওয়াইল্ড বার্ড ছিল। ওয়াইল্ড বার্ড ছিল? ওয়াইল্ড বার্ড ছিল, কামড় দিত। আচ্ছা, এটাতে কিছু সময় দিয়ে আমি ওরে মোটামুটি হাফ টাইমের দিকে নিয়ে আসছি। দেখেন, তাই না? অতটা কামড় দেয় না। মানে প্রথমবারে হারনেস পরেছি তো, এই জন্য একটু রাইগা আছে। আচ্ছা, মোটামুটি দেখা যায়। আচ্ছা, এই পাখিটা কিন্তু আমাদের রহিম ভাইয়ের। কিন্তু তো আমরা রহিম ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, এগুলো কিন্তু জানার চেষ্টা করবো। একটু অ্যাগ্রেসিভ, কারণ নতুন মানুষ দেখলে একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। অতটা অ্যাগ্রেসিভ না, সময় দিলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কথা বলা শেখার চেষ্টা করতেছে। দেখেন যে আমি কিন্তু হাত দিয়ে রাখছি। অত জোরে কামড় কিন্তু মারে না। কামড়ে কিন্তু অত জোরে মারেও না। জি জি ভাই। এটা রেস কতদিন হয়েছে আপনার? এটা 1.5 বছর প্লাস। এটা 1.5 বছর প্লাস। এটা ফিমেল, মানে ব্রিডিং একেবারে 100%। কেউ যদি চায় যে না একটু টেম করে পালার জন্য, সে সময় দিলে ওরা টেম করতে পারবে। পুরো সময় দিলে টেম হয়ে যাবে। সময় দিলে টেম হয়ে যাবে। মাশাআল্লাহ। তারপরে কত যাচ্ছেন ভাই? এটা প্রাইসটা হচ্ছে 25,000 টাকা। দামাদামি করে নিতে পারবো। দামাদামি করার সুযোগ আছে। আচ্ছা, ভাইয়ের কাছে এখন দেখি আমরা এখানে আছে দুটো সুপার টেম পাইনাপল কোনুর। সুপার টেম পাইনাপল কোনুর আছে না? দুটো সুপার টেম। সুপার টেম আছে। দুটোটাই ডাবল রেড ফ্যাক্টর। কারণ আমি মূলত চেষ্টা করি যে পাইনাপল হোক বা গ্রিন চেক হোক, যেটাই হোক, আমি রেড ফ্যাক্টর দেওয়ার চেষ্টা করি। রেড ফ্যাক্টর দেওয়ার চেষ্টা। দেখেন, সম্পূর্ণ রেড ফ্যাক্টর। জি, ফুল টেম। ফুল টেম না? হ্যাঁ, ফুল টেম। যদি কেউ নিতে চায়, পার পিস করবে ফিক্স 4,500 টাকা। 4,500 আপনার চ্যানেলের জন্য বলছি আমি। 4,500 অন্য কোনো চ্যানেলে কিন্তু আমি 8,000 টাকা প্রাইস দিচ্ছি। তাই? ঠিক আছে, বিজয় দিবস উপলক্ষে যদি এই 2 দিনের ভিতরে আপনার চ্যানেল থেকে যদি কোনো কাস্টমার নিতে চায়, তাহলে ফিক্স করবে 4,000 টাকা পার পিস। 4,000 পার পিস করবে? 4,500 টাকা পার পিস। 4,500 টাকা আচ্ছা, ফিক্স প্রাইস। ফিক্স প্রাইস। যেটা নিবে যেটাই নিবে। হ্যাঁ। এজ কতদিন হয়েছে ভাই? এই যে হচ্ছে আপনার 4 মাস। 4 মাস? হ্যাঁ, 4 মাস। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এখানে
হচ্ছে সানকোনো। আমি ছোটটা দিয়ে আগে কালারটা দেখাই, দেখেন ছোটবেলায় কিন্তু কতটা হলো, ঠিক আছে, মাথাও কিন্তু রেড আসতেছে, ঠিক আছে। তারপরে যে বড়গুলো দেখাই, দেখেন মাথা কিন্তু সম্পূর্ণ লাল, বডিগুলো ইয়েলো আসতেছে, দেখেন ফেদারের নিচে কিন্তু রেড আইসা পড়ছে, এটা সম্পূর্ণ রেড ফ্যাক্টর। রেড ফ্যাক্টর ভাই, এটা আমরা একটু ভালোভাবে ভাই এখানে 3 পিস আছে, যদি কেউ নিতে চায় পার পিস দাম চা হচ্ছে 15,000 টাকা, যদি নেয় দামাদামি না করে তাহলে ফিক্স করবে 14,000 টাকা পার পিস। 14,000 টাকা পার ফিক্স, পিস 14,000 টাকা ফিক্স। আচ্ছা, কয় বেলা হ্যান্ড ব্রিডিং দিচ্ছেন ভাই? ভাই আমি 4 বেলা করাই। 4 বেলা দিচ্ছেন ভাই। এই অল্প বয়সী কি মেল ফিমেল চিনা সম্ভব? ভাই এই বয়সে মেল ফিমেল চেনা অসম্ভব। আচ্ছা, তার মানে যদি জিনে কেউ ছাড়া বোঝা যাবে না। যদি কেউ মেল ফিমেল বলে দিলে তার মানে সে ভুল করতেছে, মানে রং ইনফরমেশন দিচ্ছে। কিন্তু যে কোনো পাখি ছোট বাচ্চা মেল ফিমেল বলা যায় না, বলা যায় না। বড় হওয়া পর্যন্ত যদি ছোটবেলা চিনতে চায় তাহলে ওদের ডিএনএ করাতে হবে, ডিএনএ করাইতে হবে, ডিএনএ ছাড়া অসম্ভব। আর একমাত্র লরিতে বলতে পারবে যে দুইটা বেবি আছে, দুটোটা মেল ফিমেল, কিন্তু কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে এটা বলতে পারবে না। এটা বলতে পারবে হ্যাঁ, কিন্তু মেল ফিমেল দুইটাই হয়, দুইটাই হয়। আচ্ছা, এগুলো পার পিস 14,000 ফিক্সড। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের আজকে আমাদের ভাই। তারপরে গ্রিন চেক অ্যাডাল্ট পেয়ার, মেলটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, ফিমেলটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর। দামটা হচ্ছে 14,000 টাকা। যদি কেউ নেয় যে 2 দিনের ভিতরে ফিক্স করবে 10,000 টাকা। 10,000 টাকা পড়বে। 10,000 টাকা ফিক্স। আচ্ছা, আর এটা আর ককাটেল 2 বার ডিম বাচ্চা করা, জি, যদি কেউ নেয় একদম 7,000 টাকা, একদম কোনো দামাদামি হবে না। তারপরে এখানে আছে রেড কলার লরি। ও, এই যে লুকায়া ছিল। জি জি, এটা লুকায় রাখছিলাম, এটা লুকায়া রাখছিল ভাই। এটা ফুল টেম, এটা 2.5 মাস বয়স, নিজে নিজে খেতে পারে, আর ফুল টাইম 2.5 মাস বয়স, নিজে নিজে খেতে পারে, কোনো প্রকার কামড় দেবে না। আচ্ছা আচ্ছা, ধরো আচ্ছা, এই দেখেন ওরা যেভাবে রাখবো ওইভাবে রাখবো। থাকো, আচ্ছা, ঘুমায় রয়েছে, ওরা আদর করলে ঘুমায় যাবো। দারুন দারুন রেড কালার, কালার দেখেন মাশাআল্লাহ, একদম আগুন লাল। যদি কেউ নেয় এটা দাম চাওয়া হচ্ছে 20,000 টাকা, দামাদামি করে নিতে হবে। 20,000 টাকা বলে না? 20,000 টাকা দাম চাওয়া, দামাদামি করে, কারণ আমি তো ভাই দাম চাইতেই পারি। যদি কেউ নেয় অবশ্যই দামাদামি করে নিতে পারবে। ওকে ভাই, ধন্যবাদ ভাই। ফোন নাম্বারটা 0167 22233796, লোকেশন পুরান ঢাকা নারিন্দা। আর যারা ভাইয়ের চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভাইরা কষ্ট করে আমাদের ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য, কিভাবে পাখি পালবেন, কাছ থেকে পাখি নেবেন, মানে সব ধারণা নিতে পারবেন ভাইয়ের চ্যানেল থেকে। তো অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। তা নাহলে কিন্তু একটা পাখি সম্পর্কে আপনার ধারণা নিতে পারবেন না, যে আমার থেকে আমি তো প্রতারক হইতে পারি। কারণ ভাইরা প্রতিনিয়ত আমাদের ভিডিও করে থাকে, কারণ কে কেমন এই ভিডিওটা দেখে আপনারা ধারণা নিতে পারবেন। ধন্যবাদ। সোহেল ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? আছি, ভালো আছি ভাই। তো দেখি ভাই আপনার পাখিগুলো একটু সম্পর্কে একটু আইডিয়া নেই ভাই। অবশ্যই অবশ্যই। এখানে কি আছে ভাই? এখানে লটিনো অ্যালবিনো। লুটিনো অ্যালবিনো আছে, মানে আপনার হচ্ছে বাজেরিগর, এই তো? জি, বাজিগারের মধ্যে। বাজেরিগরের মধ্যে কেমনি কি প্রাইস আছেন ভাই? লটিনো গুলির দাম চাওয়া হচ্ছে হলো নিউ অ্যাডাল, বয়স কম যেগুলি, এটির মধ্যে হলো 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া যাচ্ছে। আর যেগুলি অ্যালবিনো আছে এগুলিও আপনার 800 টাকায় জোড়া। অ্যালবিনো গুলো এগুলো কি রেড আই নাকি ভাই? অ্যালবিনো হ্যাঁ, রেড আই, সবগুলি রেড আই। সবগুলো রেড আই। আচ্ছা, নিচে যে আছে ভাই এটা? এটা লাভবার্ড, এখানে আপনার বিভিন্ন নিউট্রিশন আছে, ফিশার আছে, নন ফিশার আছে। জি জি জি। তো এখানে 4,500 টাকার মধ্যে জোড়া আছে, যেগুলি যে নন ফিশার রোজির ভিতরে অফলাইন সহ। 4,500 টাকা করে দিচ্ছেন? হ্যাঁ, আর একটা ফিশারের মধ্যে আছে ডিম বাচ্চা করা, আচ্ছা, ওটা পড়বে 5,000 টাকা। আর এই যে মাঝখানে পাইপটা, এটাও একটা পিওর জোড়া, এই দুটা পড়বে 4,500 টাকা। পাইতে 4,500 টাকা, একদম পিওর জোড়া, পিওর জোড়া না? এই যে দেখা যাচ্ছে জোড়া বন্ডিং খুবই ভালো। বন্ডিং করা। আর এই যে এটা একটা সিঙ্গেল নাকি ভাই এটা? না, এটার সাথে এই রোজিটা জোড়া ও আছে। আচ্ছা, ওই এরকম যাচ্ছেন ভাই? এখানে 3 জোড়াই আছে, জোড়া জোড়া মিলানো পারে। আচ্ছা, কত করে যাচ্ছেন? রোজিটা 4,500, শরীরে 4,500 টাকা যাচ্ছে। আর ওই ফিশারটা ওইটা পড়বে 5,000, ওইটাও জোড়া, ওইটাও পিওর জোড়া। ওইটাও জোড়া না? আচ্ছা, মাশাআল্লাহ। আর নিচে দেখা যায় যে অনেক বাজারি কথা। হ্যাঁ, অনেক বাজিগার আছে এখানে, নরমাল নিউট্রিশনের মধ্যেই আছে। এগুলি সব 450 থেকে শুরু করে 650, মানে বয়স কম যেটা ওটা 450, আর যেগুলি একদম অ্যাডাল্ট পাখি ওটা 650। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে ভাই এখানে কোকাটেল রানিং পেয়ার, এটা একদম ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা, এটা 7,000 টাকা চাওয়া দাম। কত? 7,000 টাকা চাওয়া দাম। আলোচনা সাপেক্ষে অবশ্যই কম আলোচনা রাখবো। সাপেক্ষে ভাই, তো দর্শকরা ফোন দিলে একটু কম দাম রাখবেন? অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ। এটা ভাই এখানে এটাও একদম পিওর জোড়া ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 6,000 টাকা। তিনটার এটা পেয়ারটার দাম যাচ্ছেন 6,000 টাকা। 6,000 টাকা যাচ্ছে। হ্যাঁ, এই যে এখানে লক করে রাখা হয়েছে, কারণ অনেক সময় আমাদের অনেক চোট টোট থাকে, তো পাখিটাকে তারা নিয়ে এটা যায়। পাখিটা নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনিতে আমাদের হাটে আর কোনো ইনশাল্লাহ সমস্যা নাই আর কি। তো কত যাচ্ছেন ভাই? এটা 6,000 টাকা। 6,000 টাকা যাচ্ছে। এটা কি নিউট্রিশন ভাই? এটা একটা ভায়োলেট আছে, একটা একটু ব্লু মার্কস আছে। ও আচ্ছা, ভায়োলেট আর ব্লু। আচ্ছা, আর এখানে ভাই এটা
এটা মেল ফিমেল আছে ইনশাআল্লাহ, একটা ডিএনএ আছে, ফিমেলটার ডিএনএ কার্ড আছে, মেলটার ডিএনএ কার্ডটা হারিয়ে গেছে। আচ্ছা, আচ্ছা। একদম ব্রিডিং পেয়ার। এটার দামটা হচ্ছে হলো মাত্র অনলি 8000 টাকা। এটা ব্রিডিং পেয়ারের দাম যাচ্ছেন 8000 8,000 টাকা। টাকা। ভাই এটা কি ইন্ডিয়ান পাখি না আমাদের দেশি না, পাখি? আমাদের দেশি ব্রিড। দেশি ব্রিডের পাখি, তাই তো? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এখানে এখানে আছে একটা গ্রিন চিকের মধ্যে, এটা ব্রিডিং চলতেছে, এটা ডিএনএ নাই। এটা ডিএনএ নাই না? হ্যাঁ, কিন্তু এটার দামও 8000 টাকা। এটার দাম 8000 টাকা। এটা গ্রিন চিকের ভাই? গ্রিন চিকেন, জি। আচ্ছা, আর এখানে এখানে আছে বেবি, একদম এই যে আপনার লাভবার্ডের বেবি এবং ককাটেলের বেবি। আচ্ছা, মাশাআল্লাহ, ককাটেলের কারো লাগে নিতে পারবে। মোটামুটি কিন্তু সাইজ মাশাআল্লাহ ভালো, হাফ টেপ। হ্যাঁ, half tap এগুলি না? হ্যাঁ এখন চামিচ দিয়ে খাবে, তারপরে সিরিজ দিয়ে খাওয়াইতে পারবেন। এদেরকে অভ্যাস করানো আছে। অভ্যাস করানো আছে না? হ্যাঁ, এই যে লাভবার্ডের বেবি আছে, লাভবার্ডের বেবিও আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লাভবার্ডের বেবিগুলি 1800 টাকা চাওয়া দাম। আর আচ্ছা। যে গ্রে কোকাটেলের বেবিগুলি, এগুলির দাম চাওয়া হচ্ছে হলো 1500 করে। এগুলো 1500 করে চাচ্ছেন? জি। চমৎকার। বেবি কিন্তু মাশাআল্লাহ একদম বড় সাইজের, বিগ সাইজ, মাশাআল্লাহ ফেদার আছে, মাশাআল্লাহ সুন্দর। মাশাআল্লাহ দিলে ভালো। এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের হ্যাঁ, জি। ভাইয়ের পাখি। তো যারা যান দরকার হয় ভাই সব ফোন করে নিয়ে নেবেন। তো ভাই ফোন নাম্বারটা একটু বলবেন। 01912 জি 049427। লোকেশন টঙ্গী চেরাগালি। আর এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলেই পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিওগুলো দেখে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা কিন্তু ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আমরা ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ ভাই। ধন্যবাদ। আরিফ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। ভালো আছেন ভাই। একটু পাখি সম্পর্কে একটু ধারণা দেন, আপনার কাছে কি কি আছে ভাই আজকে? আপাতত ভাইয়া অল্প কিছু 3-4 পিস ট্যাম বার্ড আছে, আচ্ছা, বেবি আছে কিছু, বেবি আছে কিছু না? বেবিগুলো কিসের বেবি আছে ভাই? পকেটের আছে, টিয়া পাখির বেবি আছে। টিয়া পাখির baby ভিডিওর আছে। শেষে দেখাবো। আচ্ছা, ঠিক আছে। আহ, আচ্ছা, এখানে এটা ভাই? এটা ভাইয়া, এটা হলো র্যাম্বো লরি। এই যে দেখেন, খুবই অ্যাক্টিভ। আচ্ছা, ওকে খালি একটু আদর করলে হয়েছে, এনাফ, ও ঘুমিয়ে পড়বে। আচ্ছা, আদর করে মানে আদরের পাগল? হ্যাঁ, আদর করলে চুলকায় দিলে ও শেষ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খুব সুন্দর। এটা দাম 14000। এটা এজ কতদিন, বয়স কতদিন ভাই? 4 মাস ভাইয়া। 4 মাস। আচ্ছা, আচ্ছা, 4 মাস। কি কি দিচ্ছেন খাইতে ভাই এটারে? ভাইয়া লরি লিকুইড খায়। লরিন লিকুইড খায় এটা। আর এমনি ফ্রুটস টুটস? এমনি তো ফুড তো দিই। ফ্রুটস তো দেয় না? আর এই যে আপনারা খাতে যেটা, এটা এটা ভাই ইয়েলো রিং। ইয়েলো রিং লেগ ভাই, হ্যাঁ? এটার বয়স কতদিন হয়েছে ভাই? এটা ভাই প্রায় এক বছর মতো। 1 বছরের মধ্যে। এটা মেল না ফিমেল ভাই? ভাইয়া বলা যাচ্ছে না, এটা কিন্তু মালা না গলায়। এটা মালা না গলায়? হ্যাঁ, এটা এখন ডাকটা করে গেছে। রং করা ভাইয়া, রং করা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এটা তাহলে এটা ফিমেল হওয়ার সুযোগ বেশি আছে আর কি। আচ্ছা, যাক পরটা দেখা যাবে। এটা কি এটা প্রাইস কত যাচ্ছেন ভাই? এটা 16000। এটা 16000 টাকা যাচ্ছে। আচ্ছা, এখন আর কি আছে ভাই আপনার কাছে? আমরা একটু আরেকটু এখানে ভাই ককাটেলের বেবি আছে, মাত্র 1600 টাকা পিস। 1600 টাকা পিস। কয়দিন করে ভাই? কতদিন এজ হয়েছে ভাই এটার? এটা ভাইয়া 1 মাস আছে, 25 দিন আছে। আচ্ছা, আচ্ছা, সরি, 1 মাস আছে। এগুলো কত করে যাচ্ছেন ভাই? ভাই 1600 টাকা পিস। 1600 টাকা পিস চাচ্ছেন না? আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, আর এখানে ভাই এগুলো কি ভাই ব্লুটা কি? হ্যাঁ ভাইয়া, এটা হলো ব্লু না ভাইয়া, ওটা হলো লরি পাখির বেবি। না, ওই যে আচ্ছা, এগুলো আর এগুলো ভাইয়া ব্লু রিং নেক। ছেড়ে বলতে এগুলো ব্লু রিং নেকের বেবি? হ্যাঁ ভাইয়া, এই যে আমি ফেদার দেখাচ্ছি, ফেদার দেখেন চলে আসতেছে। আর ফেদার অলরেডি চলে আসছে অনেক। এই যে ভাইয়া ফেদার চলে আসছে। হ্যাঁ, হ্যাঁ, ব্লু ব্লু হবে না, এটা ব্লুর কালারই দেখা যাচ্ছে, এটা অন্য কোনো কালার না, এটা ব্লুরই। এগুলো 16000 টাকা করে ভাইয়া। 16000 টাকা। এটার এজ কত দিন হয়েছে ভাই? এটা 25 25 দিন, 28 দিন হয়েছে। 25-28 দিন হয়েছে। চমৎকার পাখি। আর এটার সাথে ছোটটাও ভাইয়া, ছোটটাও আছে। আর এই লরির বেবিটা কত? লরিটা 11000 ভাইয়া। লরিটা 11000 টাকা। মাশাআল্লাহ দিলে এই হচ্ছে আজকে আমাদের ভাইয়ের পাখি। ভাই ফোন নাম্বার যদি বলেন, আমরা পাখি দেখতে দেখতে ফোন নাম্বারটা জানি আপনার। 01912 জি 7846 78। জি। লোকেশন ভাই? মিরপুর 6। মিরপুর 6। ধন্যবাদ ভাই। ধন্যবাদ। কাশেম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? এই যে বরাবরের মধ্যে কাশেম ভাইয়ের কাছে যখনই আসা যায় টেম পাখি পাওয়াই যায়। সবই টেম পাখি পাওয়াই যায়। আচ্ছা, চমৎকার ভাই। এটা মিউটেশনটা কি ভাই? এটা ফোন। আচ্ছা, ফন ককাটেল। এটা ব্রিডিং এর জন্য প্রস্তুত হয়ে গেছে ভাই। প্রস্তুত হয়ে গেছে। এটা কি হ্যান্ড টেম? হ্যাঁ, ফিমেল হ্যান্ড টেম। ফুল টেম হ্যান্ড টেম না, ফুল টেম। আচ্ছা, আচ্ছা। সুপার টেম। কত যাচ্ছেন ভাই দাম? এর দাম হচ্ছে 2500 টাকা। 2500 টাকা। বয়স কত দিন হয়েছে ভাই? এটা বয়স আপনার 8 মাস। 8 মাস। দারুণ। লাফার কত করে? আচ্ছা, আচ্ছা, 8 মাস। লাফার নিতে পারবে না তুমি? আমরা তো লাভবার্ডের থেকে এখন আসি। তো লাভবার্ড গুলো কত করে ভাই? লাফার এখানে ভাই 3000 টাকা পার পিস। 3000 টাকা পার পিস। যে কোনো মিউটেশনের? যে কোনো মিউটেশন, সব হাই মিউটেশনের ভাই। সব কি মিউটেশনের? হাই মিউটেশন? হ্যাঁ, সবগুলো হাই মিউটেশন।
সব কি ফিশারের? হ্যাঁ ফিশার সব গ্রুপের? ফিশারেরই। সব ফিশার গ্রুপের। একটা আছে নন রিগেল, দুইটা আছে। মানে নন এই যে ব্লু অফলাইনটা আচ্ছা। ফিমেল আপনার এই পাইটার সাথে পেয়ার, আচ্ছা আচ্ছা হ্যাঁ। এই পাইটের সাথে ব্লু অফলাইনের পেয়ার, এই পারবুলের সাথে এই সেভেল পাইটটা আপনার পেয়ার। পেয়ার। আচ্ছা এটা সবাই পেয়ার পেয়ার আছে। এই পারবুলের সাথে পারবুলের পাইটটার সাথে এই অফলাইনটা পেয়ার। মানে তাহলে পেয়ার কত করে যাচ্ছেন ভাই? এগুলো 6000 টাকা পেয়ার ভাই। 6000 টাকা পড়বে। আচ্ছা যে নিচে ভাই, নিচে কনিওর নাকি ভাই এটা? এটা ভাই রানিং কনুর। রানিং তাই? হ্যাঁ আচ্ছা একটা গ্রিন চিক একটা পাইনাপেল একদম রানিং ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা করা রানিং। জি। আচ্ছা চমৎকার। কত যাচ্ছেন ভাই? এটা 10000 টাকা চাচ্ছি। 10000 টাকা চাচ্ছেন। এটা আবার টেম করা। এটা টেম কোনটা টেম করা ভাই? টেম করা। এই যে দেন আমার কামড়া দেখেন। পাইনাপেলটা টেম করা? জি। আচ্ছা এটা ভাই? এটা হলো ফিমেল, এটা ফিমেল। সিঙ্গেল ফিমেল। সিঙ্গেল ফিমেল। এটা হালকা টেম, হাফ এটা টেম। হালকা টেম। কত যাচ্ছেন ভাই এটার দাম? 3500 টাকা চাচ্ছি। আচ্ছা আর এটা কি ভাই? রিংনেক? এটা ব্লুটিয়া। ব্লুটিয়া। এটা কি মেল না ফিমেল ভাই? এটা ফিমেল। এটা ফিমেল। জি। কত যাচ্ছেন? এটা চাচ্ছি 16000 টাকা ভাইয়া। 16000 টাকা যাচ্ছেন ফিমেলের দাম। আচ্ছা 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 আচ্ছা। আমাদের ভাইয়ের কাছে আরো কিছু পাখি আছে, তবে এখানে সব এগুলো সব টেম করা ভাই। এগুলো সব টেম পাখি না? সব টেম করা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ সব টেম পাখি। তো এগুলো কত করে যাচ্ছেন ভাই? এটা দাম তো 2000 টাকা পার পিস। 2000 টাকা। 2000 টাকা করে যাচ্ছেন না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আর এইখানে ভাই এগুলো এগুলো এগুলো? গোল্ডেনটা আপনার ব্লুটা 6000 টাকা আর এই পিসটা 2500 টাকা। আচ্ছা আর এগুলো ভাই এগুলো? এগুলো ইংলিশটা 6000 টাকা, বাকিগুলা আপনার জাপানিটা 1500 টাকা জোড়া, বাকি ওটা 500 টাকা পার পিস। আর ইংলিশটা ভাই? ইংলিশটা 6000 টাকা জোড়া। 6000 টাকা জোড়া। মাশাআল্লাহ দিলে হচ্ছে আমাদের ভাইয়ের পাখি। তো ভাই ফোন নাম্বারটা বলবেন? 0167 জি 459 জি 44 জি 55। জি। ঠিকানা মোহাম্মদপুর গাড়াচর। ধন্যবাদ ভাই। বন্ধুরা এই যে এখন যে পাখিগুলো দেখতেছেন হ্যান্ডটেমের যে পাখিগুলো, এগুলো সব কিন্তু আমাদের আরিফ ভাইয়ের পাখি। তো আমরা আরিফ ভাইয়ের কাছে জানবো এবং আরিফ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই এই পাখিগুলো সম্পর্কে আমাদের দর্শকদের একটু ধারণা দিবেন। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। এটা হচ্ছে আপনার অ্যালবিনো ভিপাইট বলে। ভি পাইট বলে। আচ্ছা ভাই ভি পাইট দর্শকরা বুঝবে কিভাবে একটু তাদের কিছু এই যে ভাই বলবেন? আপনি এই যে দুই পাশে মার্কিংটা দেখলে বুঝতে মানে পারবেন। পুরো একটা ভি এর মতো V এর মতো মার্কিং থাকবে আর কি। আচ্ছা এটা প্রাইস কত যাচ্ছে ভাই? এটা দামাদামি না করলে একদম 2000 টাকা। একদম 2000 টাকা। বয়স কত দিন হয়েছে ভাই? এটা বয়স হচ্ছে 40 দিনের মতো ওর বয়স। 40 দিন পর্যন্ত। এখন কয় বেলা দিচ্ছেন খাবার? ওরা আমি এখন 3 বেলা খাওয়াচ্ছি। 3 বেলায় হ্যান্ড ফিডিং দিচ্ছেন আর কি। তাহলে বডিটা ভাই নষ্ট হয়ে যায়। বডিটা দেখেন খুবই ভালো। হ্যাঁ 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 বডিটা ভালো আছে। এখন এটা যদি সম্পূর্ণ খাওয়া শিখলে না দিলে এটা বডি ফিটনেস নষ্ট হয়ে যাওয়ার নষ্ট চান্স হয়ে থাকে আর কি। যাবে। আর বাকিগুলো ভাই বাকি পাখিগুলো? বাকিগুলো এটা হচ্ছে আপনার 1800 করে লুটিনোগুলা। লুটিনেগুলো 1800 করে না? 1800 করে। আচ্ছা আচ্ছা চমৎকার পাখি। এটা হচ্ছে কি আপনার 1200 গ্রে। এটা হচ্ছে 1200 গ্রে। তারপরে যে অ্যালবিনো ভিপাইট আরো একটা আছে। অ্যালবিনো ভি পাইট। এটা হচ্ছে পাল পাইট বলে আর কি। পার্ল পাইট। অ্যালবিনো পার্ল পাইট আছে। এটা বড় হলে যে এটার মতন হবে। আচ্ছা এটা এটার মধ্যে হবে না? আচ্ছা ওরই ওরই ভাই এটা আর কি। ও আচ্ছা মানে এটা এক ফ্যামিলির লোক। এক ফ্যামিলির লোক। আচ্ছা এক ফ্যামিলির। সুন্দর। এটা কত যাচ্ছিলেন ভাই? একই ফ্যামিলি। ও কিন্তু একই ফ্যামিলি। তার মানে ওর বাবা মা দুই ধরনের বাচ্চা দিচ্ছে বাচ্চা আপনাকে? দিচ্ছে জি। আচ্ছা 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 সুন্দর। এটার দামও সেম 2000 টাকা। সেম 2000 টাকা না? আর এটা ভাই এগুলো এই লুটিনোগুলো? লুটিনোগুলো 1800 করে। আর লুটিনো 1800 টাকা করে। আর এটা কি ভাই? চিনামনটা হচ্ছে কি আপনার 1500 টাকা। চিনামন হচ্ছে এটা শুধু 1500 টাকা। চিনামন না, চিনামন পাইট বলে আর কি। আচ্ছা মানে কম দামে যারা ভালো টেম পাখি চায় তাদের জন্য মনে ককাটেলটা বেস্ট। আপনি কি হয়, বলেন? জি, এছাড়া তো আপনার ধরেন লুটিনো আছে, আপনার বিভিন্ন ধরনের এক্সপেন্সিভ পাখিও আছে। তাদের ওইটার যাওয়ার আগে তাদের একবার এইগুলা এটা পাইলে ট্রেনিংটা দেওয়া ভালো আর কি। ট্রেনিং সেটা দেওয়া বলে। ভালো আর কি। হ্যাঁ সেটাই আর কি। তাইলে আর কি ওই পরবর্তীতে লস হওয়ার চান্স কম থাকে আর কি। থাকে, জি। কম থাকে আর কি। মাশাআল্লাহ হচ্ছে আজকে আমাদের ভাইয়ের ককাটেলের পাখি। এছাড়া আমরা আরো পাখি দেখবো, যেমন এখানে বড় ককাটেল পাখি আছে এখানে। অ্যালবিনো পিয়ারগুলো হচ্ছে 12000 টাকা জোড়া। 12000 টাকা জোড়া যাচ্ছেন? 12000 টাকা জোড়া যাচ্ছেন। আচ্ছা 12000 টাকা জোড়া যাচ্ছেন। আর এটা ভাই ওই পাইটটা পাইটটা না? আপনার সিঙ্গেল মেল এটা 7000 টাকা। 7000 টাকা। আর এখানে মংটা ভাই? মং মংটা ভাই ডিএনএ করা ফিমেল, ডিএনএ কার্ড সহকারে। হ্যাঁ জি। এটা রানিং একটা ফিমেল। এটা পড়বে হচ্ছে আপনার 30000 টাকা চাওয়া হচ্ছে। 30000 টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা আর এখানে একটা সিঙ্গেল যেটা এটা ভাই? এটা সিঙ্গেল। এটা হচ্ছে রেড কালার লরি ফিমেল। বয়স হচ্ছে 15 মাস। 15 মাস আছে। এটা পড়বে হচ্ছে আপনার 20000 টাকা। 20000 টাকা পড়বে। আর এখানে যে আছে ভাই? এখানে আপনার ওই গ্রে গুলো হচ্ছে পার পিস জোড়া হচ্ছে 3000 টাকা। গ্রে গুলোর জোড়া 3000 টাকা। 3000 টাকা করে জি।
আচ্ছা, আর এই যে একটা এটা তো বাচ্চাই দেখলাম আমরা এখানে ভাই, এগুলো লুটিনো ভাই? ভাই এখানে সবগুলো হচ্ছে ফিমেল। এগুলো সব ফিমেল? লুটিনো পালটা শুধু 3000, শুধু লুটিনো পাল। আর বাকিগুলো ভাই? আর বাকি সবগুলো 2600 করে পার পিস। 2600 টাকা পার পিস। আর এখানে সিঙ্গেল ভাই লাভবারটা 2800 টাকা মেল। 2800 টাকা মেল। আর জামা দেখা যাচ্ছে ভাই এগুলো? পার জোড়া হচ্ছে 1500 টাকা। পার জোড়া 1500 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে ভাই এটা 4000 টাকা পিস। 4000 টাকা ফিক্স। আচ্ছা, মোটামুটি হচ্ছে আমাদের আরিফ ভাইয়ের পাখি। নিচে আরো এখানে আছে। কিছু লাভবার্ড আছে ভাই? কিছু লাভবার্ড আছে, তারপরে ব্লু মঙ্ক আছে। আচ্ছা, লাভবার্ড গুলো কত করে যাচ্ছেন ভাই? এখানে 3000 থেকে শুরু করে পার পিস 2000 টাকা পর্যন্ত আছে। 3000 টাকা শুরু করে 2000 টাকা পর্যন্ত সব এইজের আছে, সব ভাবে পাখি এখানে ভাইয়ের কাছে আছে। আচ্ছা, আর এখানে ভাই মং ভাই? এরা ব্লু মঙ্কটা পড়বে হচ্ছে 30000 টাকা। ব্লু মং এর ডিএনএ করা ভাই? ডিএনএ করা? ডিএনএ কার্ডটা হারাই ফেলছে, 100% ছেলে মেয়ে, গ্যারান্টি আমি। ওই ভাই খুলে ফেলতেছে, দরজা খুলে ফেলতেছে, কিন্তু দরজা বাইন্ধা দেন, এভাবেই কিন্তু পাখি চলে যাওয়ার চান্স থাকে। আচ্ছা, এখানে ভাই সানকনিও দেখা যাচ্ছে ভাই? ভাই সানকোনো দুইটাই মেল। দুইটাই মেল? হ্যাঁ, এটা পার পিস 25000 টাকা। পার পিস 25000 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর চমৎকার পাখি। এই ভাই হচ্ছে বাসায় আরো পাখি আছে, ইয়েলো রিংনেক আছে, ব্লু রিংনেক আছে, অ্যালবিনো রিংনেক আছে, সান আছে, রেড কালার লরি পেয়ার আছে। হ্যাঁ, এই সব আছে ইনশাআল্লাহ। সব আছে তো ভাই? ফোন নাম্বার একটু বলবেন? 01717 জি 513252, নারায়ণগঞ্জ ফতুল্লা। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই? তো আপনার কাছে বরাবরের মতো প্যাকেজ পাওয়া যায়, তো আজকেও যথারীতি প্যাকেজ দেখা যাচ্ছে। তো এইটা কি নিউট্রিশন এবং প্রাইস কত যাচ্ছে ভাই? ক্লাসিক। এটা ক্লাসিক না? জি, এটা ক্লাসিক। আচ্ছা, চমৎকার। কয়টা বাচ্চা আছে ভাই ভিতরে? 4টা বেবি আছে। 4টা বেবি আছে, চমৎকার। কত যাচ্ছেন ভাই প্রাইস? 1600 টাকা। 1600 টাকা প্রাইস যাচ্ছেন আর কি, চমৎকার। আর এখানে ভাই? এখানে ভাই 2টা বেবি আছে, অ্যালবিনো রেড আই। অ্যালবিনো রেড আইয়ের বেবি ভাই। আচ্ছা, দারুণ। এটা কত যাচ্ছেন ভাই? 1800 টাকা। আর 1800 টাকা। আর এখানে ভাই? এখানে আছে হচ্ছে আপনার ক্লাসিক ক্লাসিক ইয়েলোর মধ্যে, এটা আপনার 1600 টাকা। 4টা বেবি। 4টা বেবি সহ না? জি জি। আচ্ছা, মাশাআল্লাহ দিলে হচ্ছে ভাইয়ের বাজারিগড়ের ফ্যামিলি প্যাকেজ। দুইটা লটিনো রেড আই ছিল, দুইটা হাড়ি সেল হয়ে গেছে। সেল হয়ে গেছে না? আচ্ছা, এছাড়া এখন দেখি কিছু ফিন্স ভাইয়ের কাছে আছে। এখানে আছে প্রিন্স। জি, প্রিন্স জেব্রা প্রিন্স গুলো 450, জেব্রা ফিন 450, আর বেঙ্গলি গুলো 400, বেঙ্গলি গুলো 400, চেরি প্রিন্স জোড়া 1400, চেরি ফিন 1400। আর একটা আছে আপনার স্টার, স্টার, ওটা একটার দাম 1000। একটার দাম 1000। আচ্ছা, আর এখানে ভাই এগুলো এখানে লটিনো রেড আই আছে, একদম রানিং পেয়ার, সব ডিম থেকে তুলে নিয়ে আসে আপনার। আচ্ছা, 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া লটিনো রেড আই। জি। রেড আই। আর এগুলো আর অ্যালবিনো হচ্ছে 1000 টাকা। অ্যালবিনো গুলো 1000 টাকা কি প্রাইস? জোড়া জোড়া জোড়া। জোড়া। আচ্ছা, এখানে ভাই এখানে লটিনোর বাচ্চা 3 মাস বয়স। 3 মাস বয়স এগুলো না? এগুলো পড়বে 600 টাকা জোড়া একদম। একদম 600 টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর এই এখানে আছে জাভা, কালো জাভা পড়বে 1400 টাকা। কালো জাবা 1400 টাকা করে। সাদা ডাব পড়বে হচ্ছে আপনার 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। জি, সাদা ডাব। আর সিলভার পড়বে 600 টাকা। সিলভার 600। আর একটা রেড দেখা যাচ্ছে নাকি? রেডটা 500 টাকা পিস। 500 টাকা পিস। আর এখানে কোকাটেল আছে। ককাটেল গুলো ভাই? কোকাটেল গুলো ভাই রানিং গুলো 3500 টাকা। 3500 টাকা করে। হ্যাঁ, আর যেগুলো 800 টাকা, যেগুলো 8 মাস বয়স, 8 মাস বয়স। জি, ওইটা পড়বে হচ্ছে আপনার 3200 টাকা। আচ্ছা, 3200 টাকা পড়বে ভাই। 8 মাস কোনটা আছে ভাই এখানে আপনার? এই যে এটা বাচ্চা হবে এইটা আর এইটা। আচ্ছা, হ্যাঁ এইটা। জি, এগুলো 8 মাস বয়স, আর বাকি যেগুলো আছে সব আপনার রানিং পেয়ার। সব রানিং পেয়ার না? আচ্ছা, মাশাআল্লাহ, এই হচ্ছে আজকে ভাইয়ের পাখি। ভাই ভাই ফোন নাম্বারটা একটু বলবেন? 01760 জি 567356। লোকেশন মিরপুর 1, দারুস সালাম থানা। ধন্যবাদ ভাই।